আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স। আজকে আমরা সিরিটা কানেকশন করব, কীভাবে আমরা হাউস ওয়ারিং করি ওই জিনিসটা আপনার দেখাইবার লাগে আজকের এই ভিডিওটা করা। ইনো তিন গেছে তার দ্বারা দুটি লাল একটি খালা, তো একটি লালের মাঝে খালা টেপ দেওয়া আছে, এটা হলো নিউট্রাল, আর একটি কালো তার দেওয়া আছে 0 RM, এটা হলো আর্থিং তার। তো আমরা 7/22 তার, তো সর্বনিম্ন এসে তার মাঝে ইউজ করেন যদি আপনার 7/22 তার ইউজ করতে 1 টন এসে যদি হয়, এর নিচে আপনার তার ইউজ করতে পারতেন না এসির মাঝে। সাধারণত আমরা 7/22 দিয়ে থাকি। তো অনেকে তার যেভাবে দেয় আমরা আমরা মালিক পক্ষ যেভাবে তার দেবে সেভাবে আমরা কাজ করার চেষ্টা করতে দেবো। 7/22 নিচে এসির মাঝে দেওয়াটা ঝুঁকে পড়বো। তো এই যে হোক আমরা বাইরে যে লাইনটা আনছি, এটা মূলত একটা ঘরের ভিতরে দিয়ে আমরা ওয়ারফার সেটা করিয়া নিচ্ছি। এটা আমরা ওয়ারফার সেটা করছি বাইরে দিয়ে নেওয়ার জন্য, যেহেতু এখানে এক্সট্রা কোনো এসি পয়েন্ট দেওয়া আসলো না, এটা আলাদাভাবে খরচ। তো দেখো আমরা বাইরের লাইনগুলো আপনার দেখাই। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া না থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকন বাজাই দিবা, আর একটা শেয়ার দিয়ে যাইবা, আর আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাইবা মতামত। দর্শকবৃন্দ, আমরা ওই বাইরে যে লাইনটা টানছি আসলে এটা ওপেন নিলেও পারতাম আমরা, কিন্তু ওপেন না নিয়ে আমরা ফাইবার ভিতরে দিচ্ছি। ফাইবার ভিতরে নিলেও একটু সেফও থাকে আর দেখতেও একটু ভালো লাগবে, সুন্দর লাগে। তে আমরা আসলে ভিতরে নিচ্ছি না, ও কারণে ভিতরে নিলে দেখা গেল আস্তা ঘর নষ্ট হয়ে যায়, বিশ্রী লাগে। তো যেহেতু এখানে এসি এখানে বইছে, আমরা ওই এসির পাশেও লাইনটা নিছি, ও আমাদের ওয়াটার খাড়া করিয়া ও আমরা লাইনটা এসির যে পাইপ আইছে আপনার দেখা বাইরে যে ইনডোর বইছে এসির উপরের দিকে আমরা পাইপ তারটা টানিয়া নিছি। ও দেখতে পাররা এটা কিন্তু ভেন্টিলেটরের কোনা ভাঙ্গ হয়েছে, এসির লাইন বাগর হয়েছে ওই দিকে। আমরা ওই যে এটা দেখলাম যে খানাটা, এটা আসলে একটা ফল ছাদ, এখানে ক্যাবিনেট মতন বড় হয়েছে, ওদিকে আমরা লাইনটা টানিয়ে নিছি। এটা বাথরুমের ফল ছাদ হয়ে যাইব, কিন্তু আর একটা রুমের ভিতরে ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটের ভিতরে দিয়ে আমরা ফালাইয়া তারটা নিব যাতে জিনিসটা এত সুন্দর লাগে। এই কারণে আমরা আইসি ক্যাবিনেটও যে লাইনটা নেওয়ার অদৌকা ও আমরা লাইনটা আনছি, এটা আমরা সাইডেতে ফালাই নিলাম যাতে কেন মালামাল থাকলেও যাতে আপনার অসুবিধা না হয়। ও কারণে আমরা সাইডেতে ক্লিপ মারিয়া পাইপের ভিতরে দিই তারটা ঢুকে নিছি। আমরা এই যে ক্লিপ মারার আসলে ক্লিপ কেন না মারলেও হইলো অনেক, কিন্তু আমরা জিনিসটা আসলে যাতে ঝুলন্ত থাকে না এই কারণে আমরা ক্লিপ মারা। দেখছো তো করবো দেখো ও দেখা আমরা যে খানা করছি বাথরুমের ফলসা এটা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমরা এসিটা আসলে এই যে রুমের ভিতরে নিছি না, মূল কারণটা হইল গিয়া এটা একটা মাস্টার বেডরুম, আর এইদিকে যদি আমরা লাইনটা নিতাম তো কিন্তু আসলে জিনিসটা দেখতে একটু বিশ্রী লাগলো অনেক।
যেহেতু এগুলো রুমের ভিতর যে আমরা নিচ্ছি আরেক কারণে, যেহেতু কারণ রইল এইখানে পর্যাপ্ত জায়গা আছে এবং নেওয়ার সুবিধা আছে, যার জন্য আমরা এই ক্যাবিনেটটা ইউজ করছি, বারান্দাটা ইউজ করছি। চাইলে আসলে আমরা ওদিকে নিতে পারতাম, এসির তলের দিকে বা উপরের দিকে নিতে পারতাম, কিন্তু নিলে আসলে দেখতে একটু খারাপ লাগলো অনেক, অথবা এই কারণে আমরা ওদিকে নিছি না। না নিয়ে আমরা এই যে বাইরে যে বারিন্দা আছে, বারিন্দার ওদিকে আমরা ওয়ার চিন্তা করছি, চিন্তা করি ওদিকে আমরা নিচ্ছি। একটু আসলে সময় অবশ্য নষ্ট হইব, আর কিন্তু আপনার কাজটা সুন্দর হইব এবং একটু ঝুঁকি মুক্তও থাকবো। এটা হলে গিয়া বাথরুম ফলসা, আমরা ফলসাতে লাইনটা বা করছি। ভালো হয়েছে। কালারটা নেই, ঠিক আছে। এখানে আমরা লাস্টে অবশেষে যে পাইপটা আসতো পাইপটা ইউজ করছি, আর এখানে আসলে না দিলেও পারতাম, তখন টুকরা একটা আছে যখন, ওখানে আমরা এদিকে জেলাইছি। তখন আমরা কানেকশন করবো এখানে আর্থিং রাখা আছে, হ্যাঁ ও আর্থিং থাকি যাও, তার কাটার দোকানে আসতে রাখে তো ও তো আমরা অন্য কানেকশন করবো। এখানে 3টা তার রাখা আছে, আর্থিং, ফেস এবং নিউট্রাল, 3টা তারের সাথে আমরা সংযোগ দিব এখানে। আমরা এখন 3টা মাথা কষ্টেপ করলাম, তারপরে এখানে তার চুলকানি হইব, চুলানির পরে গিয়া সংযুক্ত হইব। প্লাস লালটা কই সম্পূর্ণ আপনার কানেকশনটা দেখাইব। আমরা পাওয়ার চোখের থেকে লাগাই, আমরা এখানে যেমন কানেকশন সংযোগ দিলাম, কানেকশনটা দেখবা। এটা আসলে যে লাইনটা রাখা এখানে, এটা মূলত গরম পানি বয়লারের লাইন। তাই বয়লারের লাইন সাধারণত 7/22 থাকে সবসময়, তাই আমরা এটা বয়লারের লাইনের লগে সংযোগটা দিব। যেহেতু এখানে বয়লার এখন আপাতত সংযোগ তারা দিরা না, এসির লাইন সংযোগ দিরা, কারেন্ট আছে নাই দেখে আমার সুইচ অফ নেই। আচ্ছা দেখে আমি সুইচ অফ করছি, আচ্ছা অন করছি, দেখো দেখো সাইন হ্যাঁ অফ হয়েছে নাই। আসলে বয়লার আগের যে সুইচটা উল্টা দেওয়া, যার কারণে অফ থাকলে বোঝা যায় এখানে কারেন্ট আছে। আমি উপরে দিই তলে দিই অন করছি, কিন্তু অন কারেন্ট গেছে কি হ্যাঁ দেখিয়া দিও। হ্যাঁ, আর জোড়াটা আমরা কিন্তু এখানে ক্রস জোড়া দিলাম, প্লাস আর একটা হই আর একটা লো, হ্যাঁ প্লাস আর একটা আমি দিলাম, হ্যাঁ রিভার্স, এটা আমরা ক্রস জোড়া দিলাম। ক্রস জোড়ার কারণে যদি আপনার কোনো সময় লস কানেকশন করতো না, অরিজিনাল যেভাবে আমরা কপার দেখাই সেই রকম আমরা এই জোড়া দেওয়ার চেষ্টা করি। আর সাধারণত জোড়া আমরা সবসময় এভাবে দিয়ে থাকি। খালাটা সংযোগ দিলাম, এই যে খালা যেটা দেখায় এটা কিন্তু পজিটিভ মারা আছে, আমরা খালা নিউট্রাল পরিচয় দিয়ে রাখছি। আসলে দোকান থেকে তো অনেক সময় তার দিতে ধরলেও আপনার 60 ফুট কিংবা 70 ফুট তার আনা, 328 ফিটের একটি বান্ডিল ভাঙ্গে দিতে হইলে
দেখা যায় অনেক সময় তারা সমস্যা হয়ে যায় 2 কয়েল থেকে দিতে গেলে। কালো 1 কয়েল থেকে দিতে গেলে 30 ফুট, আর লাল 1 কয়েল থেকে 30 ফুট দিতে দিতে দেখা যায় তারা একটু অসুবিধা হয়ে যায়। আমরাও এখানেও পরিচয় দেওয়ার লাগে, আমরা যখন তারটা আনা হয় তখন আমরা এখান পরিচয় দেওয়ার লাগে আমরা খালা টেপ মারিয়া নাকি যাতে বুঝে যায় এটা নিউটেল। ঠিক আছে, আমরা ফেজ নিউট্রাল দেওয়া শেষ, এখন আমরা আর্থিংয়েও সংযোগ দেব। আমরা প্রত্যেকটা সংযোগ আপনার ক্রস দিলাম। যে জোড়াটা থাকা উচিত সেইভাবে আমরা দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা কাজের সময়, কারণ এভাবে দিলে কোনো সময় লস কানেকশন হয় না। আসলে আমরা তারগুলো আমরা এনে কাটলাম না, যে অবশিষ্ট যে তারগুলা রয়েছে আমরা অন্য বলিয়ে রেখে দিলাম যাতে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা পরবর্তী কোনো সময় যদি লাইনটা যদি একটু ডিস্টেন্স করা লাগে তাহলে সহজে আপনি এখান থেকে তারটা নিতে পারেন, টান দিলেও আপনি সেট পয়েন্ট যদি চাইন আপনি একটু আকফিস করতা জায়গা ডোলাইতা তাহলে সহজে এই জিনিসটা করা যায়। আমরা এখানেও আটাইয়া একটু কষ্টি পারিয়া রাখতে দিলাম, যদিও এটা ফলসাস ব্যবহার না, তারপর আমরা একটু আটাইয়া দেওয়ার চেষ্টা করলাম গুছাইয়া সুন্দরভাবে দেওয়া যায় এটা। প্রত্যেকটা কাজের আসলে ফিনিশিং রাখার দরকার আছে, ফিনিশিং না থাকলে আমারও কাজের অভিজ্ঞতা সঞ্চয় হইতো না। ফিনিশিং যত কর্ম তত আমি কাজের অভিজ্ঞতা সঞ্চয় হইব। ভিউয়ার্স, আমাদের মূল কাঙ্ক্ষিত জায়গায় আসছে, আমরা এসে সমাপ্ত করব। এই একটি এমকে 15 এম্পিয়ার পাওয়ার সকেট লাগানোর মধ্যে দিয়ে আমরা কাজের সমাপ্ত করবে। আপনি দেখতে পারা এনো আমরা টাইদের ইটালিয়ান নিউটেল এল ফেস আর পাশে রাখা আছে আর্থিং। এখন আমরা আর্থিং এর সংযোগ করি। স্ক্রু অন্য রাখা আছে। আসলে একটা পূর্ণাঙ্গ লাইনটা যখন কাজ শেষ হয়ে যায় তখন নিজের কাছে অত্যন্ত ভালো লাগে। আমরা পাওয়ার কানেকশন সংযোগ দেওয়ার পর আমরা এসে চালাইয়া দেখবো। ক্রস হয়েছে না তো? নাই, এখানে আসলে লাগানোর সময় অনেক সময় আমরা ভিউয়ার্স দেখার দরকার আছে অনেক সময় ক্রস খায় কিনা। ক্রস খাইলে কিন্তু আপনার ভিতরে নাটোর যে স্ক্রু ফোর গার্ড আছে, গার্ডটা কিন্তু তখন নষ্ট হয়ে যায়, এটা আর কাজ করে না, তখন আপনার জিনিসও অনেক খুলতে সময় অনেক সময় লাগে।
ক্রস লাগাইলে খুব ইজিলি কিন্তু আপনার স্ক্রুটা স্মুথভাবে লাগবো গিয়া। আমরা প্রথমে একটা স্ক্রু ফারাই কিন্তু এটা ফাইনাল টাইট হইছে না, বাদর যে স্ক্রু লাগানোর পরে আমরা দেখুন তো একটা হাউস ওয়ারিং এর ক্ষেত্রে আমরা এসির যে লাইন ক্ষেত্রে আমরা কতটুকু পর্যন্ত আমরা লাইন টানা লাগে আপনারা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম। আমরা এখানে যতটুকু কাজ হয়েছে, হাউস ওয়ারিং এর কাজগুলো আসলে একটু খুবই কঠিন কাজ, কারেন্টের কাজগুলো আমরা দেখছি, কাজগুলো আমরা একটু টাইট দিতে হইব। আমরা সবসময় চেষ্টা করি সেফটি রাখি আমরা কাজ করার লাগে। আমরা এসে প্লাগ লাগিয়া সংযোগ দিব, কভার হয় কভার লাগাও। তলে তলে এইদিকে লাগছে না, হ্যাঁ ও লাগছে। তো দর্শক বৃন্দ, আমরা আসলে এখানে চুইস অন করি আছেন, আমরা কাঙ্ক্ষিত যে লক্ষ্য আমরা এই দেখুন আমরা এসির আসলে পাওয়ার চলে আসছে। তো এখন আমরা এসির প্লাগটা লাগাবো। প্রথমে আমরা সুইচটা অফ করে নেই, আমরা এখন সুইচটা অন করব। রিমোটটা আমরা এসির আমরা এসি অন করে নিয়েছি, কারেন্টও নিচে কি। আশা করি ভালো থাকুক আর সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।